হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানে নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আপনারা বুঝতেই পারছেন আমার এই ভিডিওর শুরুতে এবং আমার এই থাম্বনেল দেখে যে আমি কি ব্যাপারে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আলোচনা করব অ্যালোভেরা গাছ সম্পর্কে। আর শুধু তার মানেই অ্যালোভেরা গাছ মানেই আপনারা বুঝবেন না যে আমি কোনো গাছের ভিডিও ছাড়ছি। তো বন্ধুরা, আজকে আমরা এই আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে অ্যালোভেরা গাছ আমাদের পাখিদের জন্য কতটা উপকারী। তার কারণ হচ্ছে অ্যালোভেরা কম বেশি প্রত্যেকের বাড়িতেই ছাদে লাগানো থাকে। আমি যেরকম এই দেখুন, আমি কিন্তু একটা টবের মধ্যে অ্যালোভেরা গাছের একটা ছোট্ট চারা এনে লাগিয়েছিলাম। সেখান থেকে আজকে গাছটা কত বড় হয়েছে। তো বন্ধুরা, মূল কথায় আসি। মূল কথা হচ্ছে অ্যালোভেরা গাছের যে ভিতরে এই যে আপনারা গাছটা দেখতে পাচ্ছেন, এর এই সবুজ অংশটা ছাড়ালে এর ভিতরে কিন্তু একটা সাদা রঙের দেখবেন থকথকে পদার্থ থাকে এবং সেই জিনিসটাই কিন্তু পাখির জন্য খুবই উপকারী। এর মধ্যে এই গাছের মধ্যে ভিটামিন এ, ভিটামিন বি, ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে খনিজ উপাদান থাকে। এই গাছের এই অংশটা যদি আপনারা পাখিদেরকে খাওয়ান, পাখিদের হজম ক্ষমতা বাড়বে এবং তার সাথে সাথে ধরুন যেসব পাখির হাঁড়িতে বাচ্চা রয়েছে, আপনারা যদি এই গাছের এই অংশটাকে যদি আপনারা খাওয়ান, ভিতরের যে এর ভিতরে যে অংশটা আছে সেই অংশটাকে যদি আপনারা খাওয়ান, তাহলে দেখবেন আপনার পাখির বাচ্চার পালকও কিন্তু খুব তাড়াতাড়ি উঠবে এবং এর পালকগুলো খুব উজ্জ্বল হবে। পাখি দেখেই মনে হবে যে খুব যত্ন সহকারে পাখিগুলোকে পালন করা হয় এবং অন্যান্য লোকের পাখির থেকে আপনার পাখি একটু আলাদাই থাকবে, কারণ এদের গায়ের রং এত সুন্দর হবে যে আপনি নিজেও ভাবতে পারবেন না যে এত সুন্দর গায়ের রং হয় এই অ্যালোভেরা গাছের এই পাতা খাওয়ালে। তো বন্ধুরা, এর সাথে সাথে ধরুন গরমকালে আপনার পাখি খুব হাঁপাচ্ছে, আপনার পাখিকে অ্যালোভেরা খাওয়ান, দেখবেন আপনার পাখির গরম কম লাগবে, কারণ এটা কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ইলেকট্রল থাকে। আমরা মানুষরা যেরকম দেখবেন অনেকেই আছে অ্যালোভেরা গাছের এই পাতা ভেঙে সেটা মাথায় লাগায়, কারণ হচ্ছে শরীর ঠান্ডা রাখার জন্য। তো আপনার পাখি গরমকালে স্ট্রোকের হাত থেকেও আপনার পাখিকে বাঁচানোর জন্য এই অ্যালোভেরা আপনারা খাওয়াতে পারেন। এইবার অ্যালোভেরাটা আমরা কিভাবে পাখিকে খাওয়াবো? হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমরা এই রকম একটা অ্যালোভেরার ডাল নেব, নিয়ে এই ডালের এই দেখুন ওপরের যে সবুজ অংশটা আছে এটাকেও ফেলে দেব এবং এর পিছন দিকে এই অংশটাকে টোটাল ফেলে দিলে ভিতরে দেখবেন আপনি একটা সাদা অংশ পাবেন, আঠালো সাদা অংশ, এবং সেই সাদা অংশটাকে আমরা যদি সফট ফুডের সাথে খাওয়াই তাহলে কিন্তু পাখির প্রচুর পরিমাণে উপকার হবে। পাখির যে কোনো সমস্যা হলেই আপনারা যদি অ্যালোভেরা খাওয়ান তো দেখবেন আর সেই সমস্যাগুলো আসবে না, কারণ অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে উপকারী পদার্থ থাকে। কারণ এই অ্যালোভেরাটা একটি প্রাকৃতিক গাছ এবং দেখবেন মানুষের কাজেও এই অ্যালোভেরাটা কিন্তু ব্যবহার করা হয়। মানুষ বিভিন্ন রকম সমস্যায় এই অ্যালোভেরা ব্যবহার করে। বাজারেও দেখবেন বিভিন্ন রকম অ্যালোভেরার অ্যাড আপনারা দেখতে পাবেন, যেমন ফেস ওয়াশের মধ্যে থাকে, শ্যাম্পুতে ব্যবহার করা হয়। অ্যালোভেরার গুণাগুণ প্রচুর পরিমাণে আছে। তো বন্ধুরা, আমি বলবো আপনারা সারা বছর ধরে অ্যালোভেরা সপ্তাহে 2 দিন অন্ততপক্ষে সপ্তাহে 2 দিন সফট ফুডের সঙ্গে দিন, দেখবেন আপনার পাখির রোগ সমস্যা অনেকটাই মিটে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।